কেমন আছেন বন্ধুরা? আমি দেবযানীর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে পুঁটি মাছের ঝোল রেসিপি শেয়ার করব। তো রান্নাটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। খুব সুন্দর রেসিপিটি এবং ভীষণই সিম্পল। আমাদের এই রেসিপিটি করার জন্য প্রথমে পুঁটি মাছ লাগবে। তো আমি এখানে 200 গ্রাম পুঁটি মাছ নিয়েছি। মাছগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি লবণ এবং হলুদ মাখিয়ে নিয়েছি। আমি গ্যাস ওভেনে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং সাথে সাথে আমি সর্ষের তেল দিয়ে তেলটি গরম হলে একে একে পুঁটি মাছগুলিকে দিয়ে দিয়েছি। এবার খুব সুন্দর করে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। আমি একটু সময় নিয়েই মাছগুলিকে ভাজবো, ঠিক যতক্ষণ পর্যন্ত গোল্ডেন ব্রাউন কালার না আসে। তো বন্ধুরা, আপনারাও চেষ্টা করবেন মাছগুলি বেশ সুন্দর করে একটু খাস্তা করে ভেজে নেওয়ার। এতে এই মাছের ঝোলটি খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। মাছগুলি খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের পরে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার সাথে সাথে সেই একই ফ্রাই প্যানের মধ্যে আমি শুকনো লঙ্কা এবং আস্ত জিরে ফোড়ন হিসেবে দেবো। একটু নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, আমি এখানে নতুন করে কিন্তু আর কোনো তেল অ্যাড করিনি। আমি বড় বড় টুকরো করে অর্ধেক বেগুন কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। এবার দেওয়ার পরে আমি সামান্য সময়ের জন্য একটু নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে বেগুনগুলি আমি এবার আলু লম্বা করে কেটে রেখেছি সেটাকে এবার অ্যাড করে দেব। আমি এই রেসিপিটির জন্যে মাঝারি সাইজের একটি আলু ব্যবহার করেছি। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটেছি এবং খুব বেশি মোটা রাখিনি, কারণ আমাদের বেগুন ভাজা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেদ্ধও হয়ে যাবে অনেকটা। তো এবার আলুকে দিয়ে আমি আরও কিছুক্ষণের জন্য এভাবে ভাজা ভাজা করে নেব এবং সাথে সাথে মশলাগুলিকে অ্যাড করব। প্রথমেই আমি ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম, সাথে সাথে জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, স্বাদ মতন লবণ এবং সাথে সাথে হলুদ। সমস্ত উপকরণগুলি দেওয়ার সাথে সাথে আমি টমেটো কুচিগুলোকেও অ্যাড করে দেব। টমেটো আমি এখানে লম্বা লম্বা করে রেখেছি। বন্ধুরা, আমি সঙ্গে সঙ্গে 2টি লঙ্কাও ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি পরিমাণে ঝাল দিতে পারেন, এটি পুরোপুরিভাবে অপশনাল। এবার আমি 5 থেকে 7 মিনিটের জন্যে খুব ভালো করে কষাতে থাকব। কষানোতেই অনেকটা রান্না হয়ে যাবে। যত ভালো করে এই রান্নাটি কষানো হবে তত ভালো খেতে হবে। এতে আলুগুলোও অনেকটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে সেদ্ধও হয়ে যাচ্ছে। এবার আমি মাছটাকে অ্যাড করে দিলাম। আমি এখানে সবটা মাছ ব্যবহার করিনি, কিছুটা ভাজা রেখেছি এবং কিছুটা মাছ আমি ঝোলে দিয়ে দিয়েছি। বন্ধুরা, খুব সুন্দর করে আমার মশলাটিকে কষানো হয়ে গেছে। এবার আমি জল অ্যাড করে দিলাম। জল অ্যাড করে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলা এবং সবজিগুলো যেন ভালো করে জলের মধ্যে মিশে যায়। যখনই সামান্য ফুটতে শুরু করবে আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে মিনিট 5-এর জন্য রান্না করে নেব। মিনিট 5-এর পরে ঢেকে রান্না করার পর আমার রান্নাটি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি আরেকটু ঝোলটাকে টানিয়ে নেব। এখানে একটু মাখো মাখো ঝোল হলেই বেশি খেতে ভালো লাগবে। যেহেতু এই রান্নাটিতে বেগুন আছে, তো আমাদের গ্রেভিটাও খুব সুন্দরভাবেই হবে। বন্ধুরা, রান্নাটি কমপ্লিট হওয়ার পরে ঠিক অনেকটা এরকম দেখতে লাগছে। এই ধরনের রেসিপিগুলি রান্না করতেও বেশি সময় লাগে না, অথচ সত্যিই ভীষণই সুস্বাদু। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি দেখে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্য করে আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যে সকল বন্ধুরা আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা। আমার এই রান্নাটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্য করে জানাবেন। আবার দেখা হবে আগামী পর্বে। খুব ভালো থাকবেন বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা।